ইংল্যান্ডের মতো টিম 350 রান করেও হারে। আর বাংলাদেশের এত ভালো বোলিং বাংলাদেশ যদি 310-20 করে প্রতি ম্যাচে, আমি মনে করি যে কোনো টিমে বাংলাদেশ হারাই দেবে, ইন্ডিয়া হোক অস্ট্রেলিয়া যে কোনো টিম হোক। ভাবছিলাম কখন আরম্ভ করে দিয়েছে। ভগবান ওদের যে এক্সট্রা হাতটা দিয়ে পাঠিয়েছে, অজুহাত, ডান হাত বাম হাতের সাথে যে অজুহাতটা দিয়ে পাঠিয়েছে, সেইটার ব্যবহার আরম্ভ করে দিয়েছে। মানে ওই হাতটার ব্যবহার ওরা বাকি দুটো হাতের চেয়ে আরো বেশি করে, সবকিছুতেই হেরে যায় আর সবকিছুতেই এই অজুহাত করে। ওদের জন্য একটা গান ডেডিকেট করেছি, ঠিক আছে, যেটার একটা অংশ আমি ছেড়ে দেবো, সেটা কমেন্টে তোমাদের পূরণ করতে হবে, ঠিক আছে। বাড়ির পেছনে গাছ হয়েছে, গাছটার নাম শেওড়া। বাবা, তারপর পেছনে গাছ হয়েছে, গাছটার নাম শেওড়া। দারুন হেরে গিয়েই অজুহাত দেয়, এগুলো এক একটা বলেন কি। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ফিল আপ তোমাদেরই করতে হবে, ঠিক আছে। আজকে আর নিজে থেকে রোস্ট করবো না, কারণ এখন পুরো ইন্টারনেটের পুরো রোস্টের মোডে চলে গেছে, পুরো রোস্ট মোডে। তাই ভিডিওগুলো দেখবো আর সেই সাথে সাথে কমেন্টগুলো পড়বো। দেখো বেশি বাজে কমেন্ট কিন্তু খতরনাক কমেন্ট আসছে, সেগুলো আমি পড়বো না, মোটামুটি যেগুলো পড়া যায় সেগুলোই পড়বো। ইংল্যান্ডের মতো টিম 350 রান করেও হারে। আর বাংলাদেশের এত ভালো বোলিং বাংলাদেশ যদি 310-20 করে প্রতি ম্যাচে, আমি মনে করি যে কোনো টিমে বাংলাদেশ হারাই দেবে, ইন্ডিয়া হোক অস্ট্রেলিয়া যে কোনো টিম হোক। হ্যাঁ দাদা, শুকনো নেশাটা কম করেন। আরে দাদা, ক্রিকেটের ইতিহাসে এত বোলিং লাইন আপ তো জীবনেও দেখতে পাইনি। মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল। এটা দিয়েছে খতরনাক, এটা একটু উল্টে দিচ্ছি। লবা ছিঁড়ে তাল পাকাবি, লবাটা উল্টালে যেটা হয় সেটা লিখেছে, লবা ছিঁড়ে তাল পাকাবি। ওরে বাবা রে, 310-315 রান তারা করবে, যারা কিনা আড়াইশোই করতে পারে না। ওদের ওখানে কি এমন একজনও নেই যে বাট বকে না? একটা মেয়ে কমেন্ট করেছে, ওদের ওখানে কি এমন একজনও নেই যে বাট বকে না? না নেই, সবই ওরকম। না আছে, এরকম হয় নাকি? একটা দিয়ে কেমনি? আচ্ছা আমি আর কি, নিশ্চয়ই আছে, কিন্তু সংখ্যায় খুবই কম। এটা হাস্যকর এই দেশের জনগণের জন্য হাস্যকর। লিখেছে আসছে বছর আবার হবে। বড় ভাই, এরা জীবনে কোনোদিন ভালো খেলতে পারলো না, শুধু অজুহাতেই ভালো। তুমি সত্যি বলছো? এ ভাই একজন হেভি লিখেছে, একটা হেভি কবিতা বানিয়েছে, দেখো। 4 ছক্কা হই বাপ বেটা গেল কই, হেরেছে দুটোই লাগছে বেশ, আবার সেই লবা ছিঁড়েছে পাকিস্তান আর বাংলাদেশ। কি বললা? বাপ বেটা মানে এখানে পাকিস্তান আর বাংলাদেশের কথা। চি খুব দুষ্টু এরা, দুষ্টু। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আজকে আমি এসে গেছি ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে, ভ্যালেন্টাইন্স ডে তে আমার বন্ধুকে গিফট করলাম। থ্যাংক ইউ, ওয়েলকাম। কাকা কুচপুরা, ওটা ভ্যালেন্টাইন্স না, ওটা ভ্যালেন্টাইন্স ডে। ওকে কেউ বাজে কথা বলো না, ওর দোষ না। ও যখন জন্মেছে তখন ভ্যালেন্টাইন্স ডে বলে কিছু ছিল না, ও অনেক পুরনো মাল, ও সালা ডাইনোসর আমলের মাল, ডাইনোসর দেখেছে এইসব কি, অত পুরনো না। এই মালটাই একমাত্র জীব যে এই শরীরে বাদর থেকে বিবর্তন হতে হতে মানুষের দিকে আসছে, এখনো আদিম মানুষ পর্যন্ত এসছে। গজব বেজতি সব লিখেছে। দিদি সাবধানে, কাক কিন্তু কোকিলের বাসাতেই ডিম পারে, আর ইমালটা কিন্তু একটা দাঁড় কাক। কেসা লাগা মেরা মজাক? কাকা তুমি তো সব পারো, পৃথিবী থেকে সারা জীবনের মতো ভ্যানিশ হয়ে দেখাও তো, আর ফিরে এসো না। ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না, টিপে দাও লাল বাটন, করে দাও সাবস্ক্রাইব ঝটপট। गौतम गंभीर ओपनिंग करेगा। वेरी नाइस। बाबा, गौतम गंभीर के साथ विराट कोहली ओपनिंग करेगा। 1 डाउन आएगा विकी पॉन्टिंग, 2 डाउन आएगा सौरव गांगुली होगा कप्तान, ओके। विकी पॉन्टिंग होगा वाइस कप्तान, शाहिद अफरीदी। शाकिब कैसे भूल सकता हूँ मैं, अंबेस को नहीं छोड़ता वो। फिर होगा किरण पोलार्ड, जो प्लास्टर लगा के खेल लेंगे, काम है, बहुत काम है। फिर पोलार्ड के बाद तो बचीबा
हरभजन बचीपा तो बहुत कम खेलते थे। शोएब भाई, शोएब अख्तर, एंड्रेनल, फिर 11 नंबर पे होगा কোচ কি হবে এই টিমের কোচ? एक ही প্লেয়ারদের তো নাম বলছি, কোচের जो নাম नेल को বলেনি। बदला दिया, श्रीशांत, न्यू बॉल में और शोएब अख्तर डालूंगा। टीम बने और हम ना हो, ऐसा हो ही नहीं सकता। ভাই বললো না তো, কোচ হবে আমার মতে গ্রেগ চ্যাপেল ভাই, কোচ গ্রেগ চ্যাপেল। দেখি কি লিখেছে সবাই। এই টিম নামলে অপোনেন্ট আগেই বলবে আমরা হেরে গেছি, কারণ এরা ক্রিকেট খেলতে না WWE খেলতে এসছে। এরা নিজেদের প্র্যাকটিসে 2-3টে মার্ডার করে দেবে নিজেদের মধ্যে। ঠিকই বলেছে। এদের টিমে 15 জনের স্কোয়াড রাখলে চলবে না, 50 জনের করতে হবে। প্রতি ম্যাচেই ক্যাচাল করে 4-5 জনের হাত ভাঙবে এরা। একদমই টিম ভাই, এই টিম যদি হয় তাই করবে। নিজেদের মধ্যেই কেলাকেলি করছে, উইকেট নিতে গেছে, উইকেট নিয়েছে কিংবা আউট হয়েছে, সবাই সেলিব্রেশন করতে গিয়ে নিজেদের মধ্যেই কেলাকেলি করতে আরম্ভ করে দিয়েছে এরা। অন্য টিমের দরকার নেই, এরা নিজেদের মধ্যেই ক্যাচাল বাজিয়ে দেবে। একদম ঠিক। এই টিম নামলে অপোনেন্ট টিমের প্লেয়ারদের মা বোনেরা বিষম খাবে, কারণ সবসময় তাদের টানাটানি করবে, তাদের নাম ধরে ডাকাডাকি করবে। আগেরবার শুধু হরভজনের কাছে খেয়েছি দি, এবার এই টিম খেললে সবার কাছেই খাবি। আগেরবার শুধু হরভজনের কাছে খেয়েছিলি, এই টিম খেললে এবার সবার কাছেই খাবি। না না ওরম না, হতে পারে এই টিম ক্রিকেটের জন্য না, ওয়ার্ল্ড ওয়ারের জন্য ঠিক আছে একদম ভাই। আর এর অপোনেন্ট আরেকটা টিম করলেও হয় কিন্তু, কি ধরো সচিন তেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, KL রাহুল, AB ডেভিলিয়ার্স, কেন উইলিয়ামসন, তারপরে বোলারদের মধ্যে ধরো বুমরা, কটনি ওয়ালস, ঠিক আছে, আরও আছে। আর কে কে হতে পারে? ইনজামুল হকও পাকিস্তানের প্লেয়ার ছিল, কিন্তু শান্ত প্লেয়ার ছিল, একদম শান্ত প্লেয়ার ছিল ইনজামুল হক। কমেন্ট করে বল কাউকে বাদ দিলাম কিনা। এক মিনিট জল খেয়ে নি 1 মিনিট। এই অসভ্য প্রাণীদের কথা আমি ভুলে থাকতে চাই। পরেরটা কি সব লেখে লোকজন, মানে প্রশ্নপত্র দেখে কিভাবে মাথা ঘুরে গেল নদিয়ার 2 পরীক্ষার্থীর। ইতিহাস পরীক্ষা দিতে সে যেন তারাই আজ সৃষ্টি করলো এক নতুন ইতিহাসের। কিন্তু হঠাৎ করে প্রশ্নপত্র দেখে কিভাবে ঘুরে গেল তাদের মাথা। কথায় বলে ইতিহাস যেন পাতিহাস। মাধ্যমিকের ইতিহাসের প্রশ্নপত্র দেখেই ঘুরে গেল মাথা। পরীক্ষার্থীদের নিয়ে যেতে হলো হাসপাতালে। আজ অর্থাৎ সোমবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা কর্তৃক মাধ্যমিক পরীক্ষার ইতিহাস বিষয়ের পরীক্ষা দিতে এসে অসুস্থ বোধ করাতে হাসপাতালে নিয়ে যাওয়া হলো 2 মাধ্যমিক পরীক্ষার্থীকে। এক হাতে স্যালাইন এবং অন্য হাতে কলম ধরে হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিল 2 মাধ্যমিক পরীক্ষার্থী। মামনি, এই সময় যদি পাস না করতে পারো তাহলে তোমায় এবার বুদ্ধিশ্রী দেওয়া হবে। অসুস্থ হয়ে গেছে কারণ ইতিহাস পরীক্ষার দিন জীবন বিজ্ঞানের চোতা নিয়ে গেছিল। এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ করে তাকে আগে মারতে। এদের নামই এবার ইতিহাসের বইয়ে লেখা হবে, এদের নাম এবার ইতিহাসের বইতে লেখা হবে। হ্যাঁ, শিওর ফেল করবে, তাই আগে থেকেই নাটক করছে যাতে রেজাল্ট বেরোলে অজুহাত দিতে পারে, হতে পারে। টুকলি করবে বলে নাটক করছে, কিচ্ছু হয়নি। স্যালাইন না, ফোন দাও, দেখবে এক্ষুনি ঠিক হয়ে গেছে। রিলস বানাতে পরীক্ষা দেবে এবার। ঠিক আছে, এটা মোটামুটি ছিল।